প্রায় নিচতলা থেকে 5 তলা পর্যন্ত পুরোটাই ফ্রিজ রাখা। আমি ওয়ালটন অথরাইজড ডিলার এবং আমি ভীষণের এক্সক্লুসিভ। যাদের বড় ডিপ দরকার, বড় নরমাল দরকার, তাদের জন্য ফ্রিজটা। এটা হচ্ছে আপনার ওয়ালটনের নন ফোর্সের ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক, একবার নতুন আসে। কেউ যদি আমাদের ফ্রিজগুলো ব্রিগেড প্রমাণ করতে পারে, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার। যদি আপনার ফ্রিজ 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের বড় ধরনের ইস্যু হয়, আমরা সেই ক্ষেত্রে নতুন ফ্রিজ আপনাকে আবার দিব, চেঞ্জ করে দিব, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। ফ্রিজের উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি? ফ্রিজের উপরে 19% ডিসকাউন্ট দিচ্ছি। 1000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি আমরা। ওয়ালটনের সবথেকে বড় ফ্রস্টের মধ্যে এটা কয় ফিট ভাই? এটা প্রায় ফিট হিসাব করলে 6 ফিটের উপর আছে। এটা নরমালটা আমরা হচ্ছে কন্ট্রোলিং করব ভিতর থেকে, ওটা টাচ সিস্টেম। হ্যাঁ, ওখান থেকে কন্ট্রোলটা হবে। এইখানে টাচ করলে কন্ট্রোল হবে পুরো ফ্রিজটা। রান্না করা খাবারটা 7 দিন পর্যন্ত ভালো থাকবে। আচ্ছা, আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেড। শোরুমে আসবেন, দেখবেন, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, স্মার্ট কন্ট্রোল আছে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা আমার এখানে আসলে আপনি একের ভিতরে সব পাবেন। এবং এই আর্থ কুলিং এর যে একটা সিস্টেমটা হচ্ছে, ভিতরে খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, কিন্তু সামনের খাবারটা সময় নেয়। এই ডোরটার জন্য হচ্ছে সামনের খাবারটা খুব দ্রুত ঠান্ডা হবে। এটা ডিপও লাইট আছে, নরমালও লাইট আছে। She got a body like a goddess, and she talks so sweet. It's like I can't believe I'm the one that she wanted. And if I'm really being honest, I know I could be everything she needs if she let me get on it. আচ্ছা ভাই, প্রথমে আমাদেরকে কোন ফ্রিজটা দিয়ে শুরু করি? ওয়ালটনের ডাবল ডোরটা দিয়ে শুরু করি। ডাবল ডোর। এই ডাবল ডোরের মধ্যে আমাদের আরো 4টা কোয়ালিটি আছে। একটা ফ্রিজের মধ্যে 4টা কোয়ালিটি আছে, ডিসপ্লে করলে ভাবে স্পেস নাই, যার জন্য আচ্ছা শুরু করি এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ালটনের নন ফোর্সের ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক, একবার নতুন আসে। আগে একটা ছিড়ি ফোটো পাওয়া যেত, এখন সম্পূর্ণ ব্ল্যাক কালার আছে, সম্পূর্ণ পিওর ব্ল্যাক। এবং এটার কন্ট্রোলিংটা হবে ভিতর থেকে। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে নরমালটা আমরা হচ্ছে কন্ট্রোলিং করব ভিতর থেকে, ওটা টাচ সিস্টেম। হ্যাঁ, ওখান থেকে কন্ট্রোলটা হবে। এইখানে টাচ করলে কন্ট্রোল হবে পুরো ফ্রিজটা। আর এই পাশটা হবে সম্পূর্ণ নরমাল। এটা নরমাল, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল আর কি। আর বডিতে কোনো ধরনের আইস হবে না, সম্পূর্ণ খাবারটা একদম ফ্রেশ এবং রান্না করা খাবারটা 7 দিন পর্যন্ত ভালো থাকবে তার মধ্যে। আচ্ছা, এবং প্রত্যেকটা প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা। যদি এটা কাস্টমারদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের যেমন ঢাকার বাইরে অনেক কাস্টমার থাকে, এ গ্রেড বি গ্রেড নিয়ে অনেক টেনশনে থাকে তারা। আমাদের প্রোডাক্টগুলো 100% এ গ্রেড। শোরুমে আসবেন, দেখবেন, স্থায়ী শোরুম, কোনো ভাড়াটিয়া শোরুম না যে 2 নম্বর মাল দিয়ে পলাও, এরকম না, স্থায়ী শোরুম। এখানে আপনারা ওয়ালটন অফিশিয়াল ডিলার। অবশ্যই এখানে কি কি গ্যারান্টি পাচ্ছেন আপনি? 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সেল গ্যারান্টি 4 বছর পাবেন, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি। এবং যদি আপনার ফ্রিজ 1 বছরের মধ্যে যদি কোনো ধরনের বড় ধরনের ইস্যু হয়, আমরা সেই ক্ষেত্রে নতুন ফ্রিজ আপনাকে আবার দিব, চেঞ্জ করে দিব, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একটা যে সুযোগ রয়েছে যে 1 বছরের ভিতরে যদি আপনার ফ্রিজে কোনো বড় ধরনের প্রবলেম হয়, তাহলে কিন্তু জিএসপি ইলেকট্রনিক্স আপনাদেরকে পুরো ফ্রিজটাই চেঞ্জ করে দেবে। এবং যদি কেউ আমাদের ফ্রিজগুলো ব্রিগেড প্রমাণ করতে পারে, তার জন্য 1 লাখ টাকা পুরস্কার আছে। আর দেখতে পাচ্ছেন, যদি এই ফ্রিজগুলো আপনারা 2 নম্বর কিংবা নকল প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার রেখেছে জিএসপি ইলেকট্রনিক্স। তো ভাই, এরপর আমাদেরকে কোন ফ্রিজটা দেখাবেন? এটা রেট একটু বলে দিই আমরা। এটার এমআরপিটা হচ্ছে 91,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি, 74,500 টাকা মাত্র। 91,000 টাকার ফ্রিজ পাচ্ছে 74,000 টাকা, 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে রাতে। 18,000 টাকা। তো ভিউয়ার্স, এই ফ্রিজটা নিলে কিন্তু আপনারা 18,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর তো ভাই, কোনটা দেখাবেন? নন ফোস্টের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে, এটা হচ্ছে 386 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3S6, ইনভার্টার টেকনোলজি। বিদ্যুৎ বিল খুব সীমিত, মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আছে মাত্র মাসে। মাত্র 150 থেকে 90 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে এবং ডিপটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। এখানে উপরেরটা ডিপ, আমরা যে প্লাস্টিকটা ইউজ করি, এটা যে গ্রেটিংটা এখানে উল্লেখ করা আছে, গ্রেটিং 7, এবং এটা ফুড গ্রেড প্লাস্টিক, 20 টা অনুমোদিত প্লাস্টিক এগুলা। আর এটা হচ্ছে নরমাল, উপরেরটা ডিপ আর নিচেরটা নরমাল। এখানে মানে নরমালটা অনেক বড় হয়। হ্যাঁ, নন ফোস্টের ক্ষেত্রে নরমাল একটু বড় হয়, ডিপটা একটু ছোট হয়। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 60,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি, 49,400 টাকা মাত্র। 49,400 টাকায় কিন্তু আপনারা 60,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন। কালার अवेलेबल আছে এর মধ্যে, কালার দেওয়া যাবে না। এটার ভিতরে কয়টা কালার আছে? এটার মধ্যে 2টা কালার আছে, আরো 2টা। তো ভিউয়ার্স, আপনারা শপে আসবেন এবং দেখবেন এবং আপনাদের চয়েস অনুযায়ী ফ্রিজ কিনে নিয়ে যাবেন। আর যারা শপে আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে বা ছবি চাইলে ওভাবে দিয়ে আমরা করতে পারবো, সমস্যা নেই। এরপর কোনটা? ওয়ালটনের সবথেকে বড় ফ্রস্টের মধ্যে এটা কয় ফিট ভাই? এটা প্রায় ফিট হিসাব করলে 6 ফিটের উপর আছে। এটা 6 ফিটের উপরে আছে। হ্যাঁ ভাই, এটা হিউজ পরিমাণ। আর ডিজাইনটা কিন্তু জোস ভাই, খুব সুন্দর কালার। এটার মধ্যে কালার প্রিন্ট প্রায় 4টা থেকে 5টা কালার अवेलेबल আছে এর মধ্যে। মডেল হচ্ছে 3F5 GT XX, ইনভার্টার টেকনোলজি। ভিতরটা দেখে, এই হচ্ছে ডিপ। যাদের বড় ডিপ দরকার, বড় নরমাল দরকার, তাদের জন্য ফ্রিজটা। এটা ডিপটাও কিন্তু অনেক বড় আর নরমালটাও কিন্তু মোটামুটি অনেক বড়। 386 লিটার একটা ফ্রিজ।
386 লিটারের। 386 বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,300 টাকা মাত্র। 50,000 আপনি পেয়ে যাবেন 41,000 টাকায়, আপনার প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট। তো ভাই এরপর কোনটা দেখাবেন? এরপর দেখাবো একদম লেটেস্ট যেগুলো এখন বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে ফ্রিজগুলো। এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে, এটাও 380 লিটার একটা ফ্রিজ। এটা কিন্তু এখানে কন্ট্রোলিং করা টাচ সিস্টেম আছে এখানে, এখান থেকে টাচে কন্ট্রোল করতে পারবেন, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে আপনি যদি ভিতরটা দেখাই, ওকে, এই পার্টটা হচ্ছে ডিপ, উপরেরটা ডিপ আর নিচেরটা হচ্ছে নরমাল। ওয়ালটনের ফ্রিজগুলোতে কিন্তু উপরে ডিপ হয়ে থাকে। তাও আমি কাস্টমারের জন্য সব ধরনের ফ্রিজ রাখি, নিচে ডিপও ফ্রিজ আছে, ওইগুলোও দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। জি। এবং এটার এমআরপি হচ্ছে 53,290 টাকা। আমরা এই ফ্রিজগুলোতে 15% ডিসকাউন্ট করে থাকি, কারণ এইগুলোতে আমাদের পার্সেন্টটা কম আসে। আচ্ছা। কেউ ভিডিওতে পার্সেন্ট উল্লেখ করে না, আসলে কমাই দেবে ভাবে, কিন্তু আমি এটা বলে দিই যাতে কাস্টমার নিতে সুবিধা হয়। এটার এমআরপি হচ্ছে 53,290, ডিসকাউন্ট দিয়ে 46,900 টাকা। আর এটা হচ্ছে একটু ছোট, 341 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3V0। এটাও সম্পূর্ণ টাচ সিস্টেম, স্মার্ট কন্ট্রোল আছে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে। এটা খুব সুন্দর একটা ইয়ে আসছে। যদি ভিতরটা দেখাই, নরমালি 50-50, উপর হবে ডিপ, ওকে, আর নিচে হবে নরমাল। নরমালি 50-50, 341 লিটারের মডেল হচ্ছে 3V0। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,300 টাকা মাত্র। এটা কত লিটারের ফ্রিজ? এটা 341 লিটারের ফ্রিজ। এটা 341। তারপর এরপর 348 এর মধ্যে, এটা হচ্ছে 348 লিটার, মডেল হচ্ছে 3D8। ওয়ালটনের মধ্যে একটা সুবিধা হচ্ছে কি, কোন ফ্রিজে ভোল্টেজ স্টেবলাইজার ইউজ করতে হবে না, বাড়তি কোনো খরচ নেই, নেওয়ার পরেই জাস্ট ইউজ করবেন। এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, প্লাস হচ্ছে ভোল্টেজ স্টেবলাইজার লাগবে না, ফুড গ্রেড প্লাস্টিক। তো ভাই এরপর কোন ফ্রিজটা দেখাবেন? এরপর দেখাবো আমাদের এই ফ্রিজটা 348 লিটারের মধ্যে, মডেল হচ্ছে 3D8। আর এই ফ্রিজগুলোর মধ্যে সুবিধা হচ্ছে আপনার কোনো ধরনের ভোল্টেজ স্টেবলাইজার ইউজ করতে হবে না। 100% ফুড গ্রেড প্লাস্টিক আছে, অফিসিয়ালি যত গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো পাবেন আপনি। এবং আপনার যে ওই 100% যে কপার কন্ডেন্সার যেটা, এগুলো প্রত্যেকটা ফ্রিজে ইউজ করা, যার কারণে আপনার দীর্ঘদিন স্থায়ী আপনি ভাবে ইউজ করতে পারবেন এই ফ্রিজগুলো। আপনি ফ্রিজটা একটু খুলে দেখেন। ফ্রিজটা যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ, যাদের একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ চাচ্ছে তাদের জন্য এই ফ্রিজটা ডিপ। তো ভিউয়ার্স, আপনারা যাদের বাজেট কম কিন্তু একটু বড় ফ্রিজ কেনার চিন্তা ভাবনা আছে বা স্বপ্ন আছে, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। আপনারা ডিপটাও মোটামুটি দেখতে পাচ্ছেন বড়, তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন নরমালটা অনেক বড়। তবে এটা কত লিটারের? এটা 348 লিটার। এটা আচ্ছা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,690। এটাতে আমরা ডিসকাউন্ট রাখতেছি 43,900 টাকা। এটা 43,900। তারপর দেখাবো হচ্ছে 312 লিটারের মধ্যে, এটা হচ্ছে 3A2 একটা মডেল। এটাও খুব লেটেস্ট, স্মার্ট কন্ট্রোল করতে পারবে, এখানে টাচ সিস্টেম করা আছে। মানে যত আপডেট ফ্রিজগুলো সব নিচতলায় রাখি, আর দোতলায় হচ্ছে ছোট বড় মিক্স করে। আচ্ছা। দোতলাটাও দেখাবো, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। প্রত্যেকটা ফ্রিজে ইনটেক अवेलेबल আছে, ডিসপ্লে দেখে কোনো প্রোডাক্ট যাবে না, ইনটেক প্রোডাক্ট अवेलेबल আছে। আচ্ছা, এই যে ডিসপ্লেতে যে প্রোডাক্টগুলো আছে ভিউয়ার্স, আপনারা চিন্তা করার কারণে এগুলো কিন্তু আপনাদেরকে দিবে না, ইনটেক ভাইরা কিন্তু আপনাদের কাছে ফ্রিজ পৌঁছে দিবে। এটা আমার হচ্ছে 48,490, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা মাত্র। এটা আচ্ছা, 48,000 টাকা আপনি কিন্তু 41,000 টাকা পেয়ে যাবেন। নাইম ভাই, নিচতলার থেকে কিন্তু দোতলায় ভাই অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখতে পাচ্ছি। দোতলায় দেখা যায় যে আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত সাইজের ফ্রিজ আছে সব আমাদের এখানে রাখা। লেটেস্ট গুলো নিচতলায়, বাট ছোট বড় মাঝারি যত ধরনের ফ্রিজ আছে সব দোতলায় আমাদের। আচ্ছা, তো ফার্স্টে ছোট দিয়ে শুরু করি। ওয়ালটনের আমরা, এটা হচ্ছে ওয়ালটনের আপনার ছোটর মধ্যে, যেটা আপনার ব্যাচেলার বা ছোট ফ্যামিলি যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য খুব সুন্দর একটা সাইজ। এটা মডেল হচ্ছে 1BC হচ্ছে এটার মডেল, এবং এটা হচ্ছে লিটার হচ্ছে 132 লিটার, এবং 5 স্টার রেটিং আছে। আপনার বিদ্যুৎ নিয়ে কোনো ধরনের ভয় পেতে হবে না, খুবই বিদ্যুৎ বিল কম আসবে এগুলাতে। এবং একটা ফ্রিজের মধ্যে 4টা কালার अवेलेबल আছে। এই একটা ফ্রিজের ভিতরে 4টা কালার अवेलेबल আছে, কিন্তু ভিউয়ার্স দিয়ে দিব, যেটা পছন্দ করুন ওটা পাঠিয়ে দেব। যেটা হচ্ছে ডিপ, এটা উপরে ডিপ হবে। ডিপটা মোটামুটি আছে ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলি। নরমালটাও মোটামুটি বড়ই আছে, যারা ছোট ফ্যামিলি কিংবা ব্যাচেলার তাদের জন্য একটা আদর্শ ফ্রিজ হতে পারে। এটা মনে হচ্ছে 1BC 132 লিটার, ডিসকাউন্ট দিয়ে এমআরপি হচ্ছে 26,990, ডিসকাউন্ট দিয়ে 21,900 টাকা। 21,900 টাকা, প্রায় 5,000 টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওটা থেকে যদি একটু বড় দেখাই, এটা হচ্ছে 1D4 একটা মডেল, 157 লিটার একটা ফ্রিজ। আর যদি ভিতরটা একটু দেখাই দিই আমি, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। মডেল হচ্ছে 1D4 157 লিটার। এটাও মোটামুটি যারা ছোট ফ্যামিলি কিংবা মিডিয়াম ফ্যামিলির যারা নিউ ম্যারিড যারা বিয়ে করছে তাদের জন্য খুব পারফেক্ট একটা সাইজ। আর দেখা যায় যে আপনার এই ফ্রিজটার মধ্যে 4টা কালারের মতো अवेलेबल আছে। এটার মধ্যে এটাতে 4টা কালার अवेलेबल পেয়ে যাবেন ভিউয়ার্সরা। 28,990, 19% ডিসকাউন্ট দিয়ে 23,500 টাকা। 1,000 টাকা সারা বাংলাদেশ, যেখানে সুন্দরবন কুরিয়ার আছে আমরা 1,000 টাকার মাধ্যমে আমরা সারা বাংলাদেশ আপনাকে ডেলিভারি করে দিই। আচ্ছা, এরপর হচ্ছে আপনার 1F3 176 লিটার একটা মডেল। যদি ভিতরটা দেখে, এটা হচ্ছে 50-50 এর মধ্যে, এটার মধ্যে প্রায় 6-7টা কালার अवेलेबल আছে। এটাতেও 6-7টা কালার পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স আপনারা। আর এই পার্টটা হচ্ছে নরমাল, উপরে ডিপ হবে, নরমাল ডিপ 50-50। এই ফ্রিজটা খুব চাহিদা আমাদের এখানে, খুবই চাহিদা। এটা কিন্তু জনপ্রিয় মোটামুটি, কিন্তু 50-50 এর মতো, তো এইজন্য আর কি। এমআরপি হচ্ছে 32,490, ডিসকাউন্ট দিয়ে 26,300 টাকা। 26,300 টাকা।
তারপর দেখাবো এটাও 176 লিটারের মধ্যে, জাস্ট একটু আপডেট আসছে, নতুন আসছে দরজার ডিজাইনটা খুব সুন্দর। এটা কিন্তু আসলে জাস্ট ডিজাইনের জন্য একটু বেশি। এটাও 176 লিটার, কনফিগারেশন সবকিছু ভিতরে বাইরে সবকিছু সেম, জাস্ট ডোরের ডিজাইনের জন্য আপনার 500 টাকা রেট বেশি। 500 টাকা ডোরের ডিজাইনের জন্য 33090 টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে 26800 টাকা। ভিতরটা তাও দেখাই দিই, এটার ভিতরটা দেখিয়ে দিন ভিউয়ারদেরকে। আর এটা হচ্ছে নরমাল। আচ্ছা আচ্ছা, 176 লিটারের মধ্যে, জাস্ট এই দরজার ডিজাইনটা একটু আপডেট করার কারণে 500 টাকা রেট বেশি ওটা থেকে। জি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু ডোরটার ডিজাইনটা কিন্তু সুন্দর, কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে, 2-3টা কালার अवेलेबल আছে এটার মধ্যে। আচ্ছা ভাই, এই যে ফ্রিজগুলো আছে এখানে আপনাদের এই যে অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনারা দিয়েছেন? জি অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোন ফ্রিজ? তারপর দেখাবো হচ্ছে আপনার 1H5 একটা মডেল, যারা উপরে নরমাল নিচে ডিপ চাচ্ছেন তাদের জন্য আর কি। মানে আমার এখানে আসলে আপনি একের ভিতরে সব পাবেন এখানে ভাই। বেসিক্যালি কিন্তু ওয়ালটনের ফ্রিজে উপরে নরমাল আর নিচে ডিপ দেখা যায় না, সরাসরি সচরাচর কোনো শোরুমে এগুলো রাখে না। আচ্ছা, আমি মোটামুটি সব রাখার চেষ্টা করি যাতে কাস্টমার আইসে তো ফিরে না যায়। এটা হচ্ছে নরমাল সম্পূর্ণ, ভিতর লাইট করা আছে, কন্টিনেন্টাল নরমাল থেকে হবে। আর এই হচ্ছে ডিপ, নিচে ডয়ার হবে। ডিপগুলো ডয়ার সিস্টেম আর কি। ওয়ালটনের একটা সুবিধা হচ্ছে কি আপনি চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করতে পারবেন, দুটো ভাবে ইউজ করা যাবে এটা। জি জি, 3টা ডয়ার আছে মোটামুটি। বর্তমানে এমআরপি হচ্ছে 36490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 29600 টাকা ডিসকাউন্ট দিয়ে। এটার 36000 টাকাটা পেয়ে যাবেন 29600। হ্যাঁ। আচ্ছা, এরপর কোন ফ্রিজটা বড় দেখাই? এটা হচ্ছে আপনার 288 218 লিটার একটা ফ্রিজ। ওকে, এটার মধ্যে কালার अवेलेबल আছে। যদি ভিতরটা দেখাই, উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে। এটা জি, এই হচ্ছে ডিপ। এটার মধ্যে আবার 4টা ডয়ার আছে, ছোট বড় মিলে মোটামুটি 4টা ডয়ার। এটারও উপরে নরমাল আর কি, নিচে ডিপ হবে। এটা এইগুলার ডিপগুলো বড় আর কি। হ্যাঁ, নিচে ডিপে একটু ডিপটা বড় হয়। আচ্ছা আচ্ছা, এটা যারা মানে একটু মাছ মাংস বেশি সংগ্রহ করেন তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন, কারণ এটা ডিপ, নিচেটা অনেক বড় রাখা যায়। আচ্ছা, এমআরপি হচ্ছে 39590, এটা 19% ডিসকাউন্ট দিয়ে 32100 টাকা। এটা 32100 টাকা এটা পেয়ে যাবেন আপনারা। তারপর এটা হচ্ছে 2D4, এটা হচ্ছে 244 লিটার একটা ফ্রিজ ভাই। এটার কিন্তু ডিজাইনটা অনেক জোস, একটা ডিজাইন খুব সুন্দর আছে। জি, যদি ভিতরটা দেখাই, উপরে হবে ডিপ, এটা হ্যাঁ উপরে ডিপ হবে, আর নিচে হবে নরমাল। এটার আবার উপরে ডিপ, নিচে নরমাল হবে। মডেল হচ্ছে 2D4 244 লিটার একটা ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে 39790, ডিসকাউন্ট দিয়ে 32200 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 32200, 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। ফ্রিজ বড় ছোট যেটাই হোক 1000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, কুরিয়ার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 250 লিটার, মডেল হচ্ছে 2E0। এটা ডিজাইনটা ভাই অনেক সুন্দর ডিজাইন, রোজ ডিজাইন আর কি, সুন্দর একটা ফুলের মধ্যে। ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, আর এই হচ্ছে নরমাল। নরমালি 50-50 থাকবে এটা। এবং এই আর্থ কুলিং এর যে একটা সিস্টেমটা হচ্ছে, ভিতরের খাবারটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়, কিন্তু সামনের খাবারটা সময় নেয়। এই ডোরটার জন্য হচ্ছে সামনের খাবারটাও খুব দ্রুত ঠান্ডা হবে, মানে ভিতরেরটাও যে হারে ঠান্ডা হবে। আর জি জি জি, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। বর্তমান বাজার মূল্য 40990, ডিসকাউন্ট দিয়ে 33200 টাকা অনলি। কালার প্রিন্ট अवेलेबल আছে। তারপর দেখাবো আরো কিছু একটু বড়র মধ্যে, যারা উপরে নরমাল নিচে ডিপ চাচ্ছেন। এটা হচ্ছে মডেল হচ্ছে 2B6 252 লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট अवेलेबल আছে এটার মধ্যে। যদি ভিতরটা দেখে, এ হচ্ছে নরমাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ। এটা ডয়ার একটু বড়, আপনি চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে। এটা তো ভাই দেখতে পাচ্ছি ডিপটা অনেক বড়, প্রায় 5টার মতো ডয়ার আছে, ছোট বড় মিলে পুরো 5টা ডয়ার আছে, উপরে 4টা থাক আছে আর কি। এটা কিন্তু হিউজ পরিমাণ বড় ফ্রিজ। এটা কত ফুটের? এটা যদি লম্বা হিসাব করি আপনার মোটামুটি 5 ফিটের উপর আছে। এটা 5.5 ফিটের কাছাকাছি, 5.5 ফিট। এরপর এমআরপি হচ্ছে 40490, 19% ডিসকাউন্ট দিয়ে 32800 টাকা মাত্র। আচ্ছা, আসলে ভিউয়ার্সরা অনেক সময় দেখা যায় কি ভিডিওটা পুরোপুরি না দেখে আমরা দেখলে অনেক সময় করে যে মেসেজ করে এই ফ্রিজটা লাগবে। আপনার ভিডিওটা দেখলে আমার এখানে ওয়ালটনের যতগুলো মডেলের ফ্রিজ আছে সব এখানে আছে মোটামুটি। আপনি যদি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন তাহলে কথা ডিটেইলস ভাবে বলা যায় যে এই ফ্রিজটা এত ডিটেইলস আছে আর কি। তো ভিউয়ার্স, আপনারা তো নাইম ভাইয়ের কথা শুনলেন। ওয়ালটনের যেই সব মডেল আছে, যে কোনো মডেল প্রয়োজন ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি ভাইদের সাথে যোগাযোগ করলে সাথে সাথেই পেয়ে যাবেন। সো ভাই, এরপর কোন ফ্রিজটা দেখা হচ্ছে? মডেল হচ্ছে 2E4 268 লিটার একটা ফ্রিজ। যদি ভিতরটা দেখাই, কালার প্রিন্ট अवेलेबल আছে, খুব সুন্দর একটা কালার ব্ল্যাক এর মধ্যে। এটার মধ্যে কয়েকটা কালার আর अवेलेबल আছে। যদি ভিতরটা দেখাই, এই যে উপর হবে নরমাল হবে, এটা উপরে নরমাল, আচ্ছা, আর নিচে হবে ডিপ। এটাও মোটামুটি আপনার ডিপটা বড় আছে ভাই, ডিপটা তো বিশাল ডিপ ভাই। আপনি চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ডয়ারের সাথে ইউজ করা যাবে। ওয়ালটন কিন্তু এই সিস্টেমটা ভালো। হ্যাঁ, এটা সিস্টেমটা ভালো করছে, ডয়ারের সাথে ইউজ করে, ডয়ার খুলে ইউজ করা যাবে। জি, এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। বর্তমান বাজার মূল্য 43490, ডিসকাউন্ট দিয়ে 35200 টাকা মাত্র। 35200 টাকা। জি, এরপর দেখাবো হচ্ছে 347 লিটার একটা ফ্রিজ, যারা একটু ডিপ বড় চায়, অনেক বড় ডিপ লাগবে আমার। ওকে, ফ্রিজটা হচ্ছে পাশে খুব চড়া, নতুন আসছে। এটা ডিপেও লাইট হবে, নরমালও লাইট হবে, উপর হবে ডিপ এই ফ্রিজটা ভাই। এটা কিন্তু পাশে অনেক বড়, মানে ফ্রিজটা অনেক বড়, হিউজ পুরো মালপত্র রাখা যাবে। আচ্ছা, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা ডিপেও লাইট আছে, নরমালও লাইট আছে। এটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ডিপেও কিন্তু এটা লাইট আছে এবং নরমালও লাইট করা আছে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, নরমালও লাইট আছে। বড় ফ্রিজ মোটামুটি দেখা যায়, এই ফ্রিজ নিলে ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না। আচ্ছা, একটা ফ্রিজে যে পরিমাণ বড় আর কি, এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ বড় একটা ফ্রিজ। তাহলে চওড়া অনেক বড় কিং ভাই। তো আর এটার এমআরপি হচ্ছে 48690, 19% ডিসকাউন্ট দিয়ে 39400 টাকা। আচ্ছা, 39400। তারপর দেখাবো হচ্ছে
50-50 এর মধ্যে যারা ইনভার্টার চাচ্ছে, এটা হচ্ছে 341 লিটার, মডেল হচ্ছে 3V0, কালার প্রিন্ট अवेलेबल আছে, এটার মধ্যে সিলভার কালারও দেওয়া যাবে। যদি ভিতরটা দেখাই, এই ডিজাইনটা কিন্তু ভাই জনপ্রিয় ওয়ালটনের। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর এবং কালারও আছে এর মধ্যে, আর এই হচ্ছে নরমাল। আচ্ছা, এইগুলো কিন্তু ভাই অনেক বড় ফ্রিজ, যারা বড় ফ্রিজ প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করতে পারে। ইনভার্টার সিস্টেম এমআরপি হচ্ছে 47,990, ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা মাত্র। 38,900 টাকা। এই ফ্রিজটা তো সেম, এটা ডোরটার জন্য দামটা হচ্ছে একটু বেশি, ডোরটার জন্য, আর এটা হচ্ছে সম্পূর্ণ প্লেন ডোর। এটার কিন্তু ডোরের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর, আপনি মানে স্মুথলি খুলতে পারবেন। এটা হচ্ছে একটু প্লেন তো, যার কারণে একটু রেটটা কম। এটা ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এটা মোটামুটি আগের মডেলের ফ্রিজ এগুলো আর কি। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,490, ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা। 38,500 টাকা। হ্যাঁ, তো নাইম ভাই এরপর কোন ফ্রিজটা দেখাবো? ওয়ালটনের 50-50 মধ্যে একটু ছোটর মধ্যে মাঝারি সাইজ যেটা বলা যায়, মডেল হচ্ছে 2A3 213 লিটার। এটার মধ্যে 3 থেকে 4টা কালার अवेलेबल আছে। যে ভিতরটা দেখে, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। নরমালি 50-50, যাদের বাজেট কমের মধ্যে 50-50 বড় পাশে চলা যাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা। এগুলো মানে ছোট ফ্যামিলি, যাদের ছোট ফ্যামিলির জন্য। এমআরপি হচ্ছে 33,990, ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা অনলি, 27,600। এবং এই ফ্রিজটা হচ্ছে আপনার সম্পূর্ণ বর্ডার, দামটা কম, আর এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারলেস, সম্পূর্ণ গ্লাস, এই জন্য দামটা একটু বেশি। দুইটা কিন্তু সেম সাইজ সেম মডেল, বর্ডারলেস হওয়ার কারণে দামটা একটু বেশি। এটা আর এটার কালারটাও কিন্তু এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। ওটা ডিসকাউন্ট প্রাইস 27,600, এটা ডিসকাউন্ট প্রাইস 28,300, জাস্ট মাত্র আপনার 700 টাকা ডিফারেন্স। 700 টাকা ডিসকাউন্ট এই বর্ডারটার জন্য, 700 টাকা কিন্তু বর্ডারটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। যদি সম্পূর্ণ গ্লাস, এটা কিন্তু ডিজাইনটা আসলে সুন্দর, যারা শৌখিন মানুষ আছেন তারা কিন্তু এটা নিতে পারে আর কি। তো ভাই এরপর দেখাই আপনার নন ফোর্স যারা নিতে যাচ্ছে, ছোটর মধ্যে নন ফোর্স বাজেট কম, ভাই ডিজাইনটা কিন্তু জোস একটা ডিজাইন, অসাধারণ কালার প্রিন্ট अवेलेबल আছে এর মধ্যে। মডেল হচ্ছে 2A7, এবং এই ফ্রিজটার মধ্যে 100% কপার কন্ডেন্সার ইউজ করা। এই ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপরেরটা ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। আচ্ছা, নরমাল এটা সম্পূর্ণ। তো ভাই ফ্রিজে কিন্তু কোনো আইস হবে না বডিতে, সম্পূর্ণ আপনার নন ফোর্স যেটা আর কি, কোনো আইস হবে না, খাবার আইস হবে। এমআরপি হচ্ছে 39,990, 19% ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা অনলি, 32,400 টাকা। তো এরপর দেখাবো আপনার আমাদের খুব চাহিদাফুল একটা ফ্রিজ, এটা মডেল ভাই আপনাদের কাছে যে কালেকশনগুলো ভাই আসলে অসাধারণ, ডিজাইনগুলো ভাই জোস ডিজাইন, সুন্দর নতুন কালারগুলো, এগুলো সব নতুন কালারগুলো। মডেল হচ্ছে 2B3 GDL মডেল। এটা ভিতরে দেখে দিই, এই পার্টটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। এই ছোট ফ্রিজটার মধ্যে আপনার ডিপও লাইট হবে, নরমাল লাইট হবে ছোট ফ্রিজটার মধ্যে। ভিউয়ার্স তো দেখতে পাচ্ছেন, ডিপে কিন্তু সাধারণত অন্য সব ফ্রিজে লাইট হয় না আর কি। এই ওয়ালটনের এই মডেল ফ্রিজটা কিন্তু আপনারা ডিপেও লাইট পেয়ে যাবেন, নরমালও লাইট পেয়ে যাবেন। প্রায় 3-4টা কালার अवेलेबल আছে। মডেল হচ্ছে 2B3, আমার হচ্ছে 37,790, ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা। তো 37,000 টাকার ফ্রিজ কিন্তু আপনারা প্রায় 30,600 টাকায় পেয়ে যাচ্ছেন। তো তারপর দেখাবো, এটা হচ্ছে আপনার 2X1 একটা মডেল। এটা আপনার উপরে নরমাল হবে, নিচে ডিপ হবে। এটা দেখতে কিন্তু সাইজ একই, দামও কাছাকাছি আর কি। এই যে উপর হবে নরমাল, আর এই পার্টটা হবে ডিপ। এই যে উপরের অংশটা নরমাল আর নিচের ডিপ। এটা ডয়ার সিস্টেম আর কি, ডয়ার সিস্টেম। হ্যাঁ, ডয়ার খুলে ইউজ করে দাও, ডয়ারের সাথে হবে এটা ইউজ করা যায়। আর সাথে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক দেয়া রয়েছে। আচ্ছা সিস্টেম আছে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990, ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা অনলি, মাত্র 30,000 টাকা হলে এটা পেয়ে যাবে। জি, এরপর এটা হচ্ছে মডেল হচ্ছে 2S2 GDL, সুন্দর একটা কালার আছে। এটার মধ্যে আরো কালার প্রিন্ট अवेलेबल আছে। যদি ভিতরটা দেখাই, এটা হচ্ছে যাদের বাজেট একটু কম কিন্তু ফ্রিজ ডিপটা বড় যাচ্ছে তাদের জন্য, হিউজ পরিমাণ জায়গা ভিতরে, পাশে যেরকম চড়া ভিতরে অনেক জায়গা। এটা কিন্তু ভাই চড়া এবং ডিপটা মোটামুটি বড় আছে। আর এটা হচ্ছে নরমালের নিচেটা কিন্তু একটা বক্সও দেয়া আছে ভিউয়ার্স। 2S2, এবং এটার আপনার লিটার হচ্ছে 282 লিটার। বাজার মূল্য হচ্ছে 41,990, 19% ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা অনলি, মাত্র 34,000 টাকা। তারপর দেখাবো একদম এক সিলভার কালারের মধ্যে। হ্যাঁ, এই সব কালারগুলো আমাদের খুব চাহিদা। অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু এক কালারের প্রোডাক্ট পছন্দ করে থাকে। এটা মডেল হচ্ছে 2N5 GDEN একটা মডেল। এটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয় এটা, এবং ডোরটাও দেখতে খুব সুন্দর করছে, ডিজাইনটা খুব ডোরের ডিজাইনটা কিন্তু একটা অসাধারণ ডিজাইন। যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ, উপরেরটা ডিপ আর নিচেরটা নরমাল। এটা নরমাল একটু বড়, ডিপটা একটু ছোট। এটা হলো আপনার 46 এর মডেল আছে এটা। আচ্ছা, মডেল হচ্ছে 2N5 316 লিটার একটা ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,990, ডিসকাউন্ট দিয়ে 37,300 টাকা। 37,300 টাকা ভিউয়ার্স বলে আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন। এরপর হচ্ছে 312 লিটার একটা ফ্রিজ, এটাও 50-50, মডেল হচ্ছে 3A2, কালার প্রিন্ট अवेलेबल আছে। ওকে, যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নরমাল। আচ্ছা, নরমালি 50-50 3A2 মডেল, এবং 3টা ট্রে আছে আপনার এর মধ্যে, ডিপের মধ্যে, এবং 3টা আছে নরমালের মধ্যে। আচ্ছা, এগুলো যারা একটু বক্স বা কিছু রাখার তাদের জন্য এই ফ্রিজটা ভালো হবে। এমআরপি হচ্ছে 46,790, ডিসকাউন্ট দিয়ে 37,700 টাকা মাত্র। 46,000 টাকার ফ্রিজ কিন্তু আপনার 37,700 টাকা, 700 টাকা পেয়ে যাচ্ছে, প্রায় 10,000 টাকার মতো তারা যে ডিসকাউন্ট। এটা হচ্ছে আপনার 3X7 307 লিটার একটা ফ্রিজ। এটা তো মানে চওড়া মনে হচ্ছে অনেক চওড়া। হ্যাঁ, এই ফ্রিজটা ডিপটা অনেক বড়, আর ডিজাইনটাও কিন্তু ভাই অসাধারণ अवेलेबल আছে এটার মধ্যে। যদি ভিতরটা দেখি, হিউজ পরিমাণ জায়গা ডিপটার মধ্যে।
যেরকম ভিতরে জায়গা সেরকম পাশেও খুব চড়া। আচ্ছা, ফ্রিজটা ডিপটা অনেক বড়, নরমালটা অনেক বড়। লিটার হচ্ছে 307 লিটার, মডেল হচ্ছে 387, এমআরপি হচ্ছে 45,490, ডিসকাউন্ট দিয়ে 36,800 টাকা মাত্র। 36,800 টাকা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস, এটা হচ্ছে একটু বর্ডারের জন্য দামটা এটা অবশ্যই কম হবে। এটার মধ্যে কালার প্রিন্ট अवेलेबल আছে। এটা ডিসকাউন্ট পড়া 36,800, এটা ডিসকাউন্ট পড়া 36,400। মানে দুইটার মডেলই এক, বাট এইটায় বর্ডার লেস আর এটায় বর্ডার আছে, এই কারণে একটু ভিতরে দেখা যায় পরে এই হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নরমাল। ইউজফুল জায়গা আছে, এগুলো নিলে ডিপ আর আলাদাভাবে নিতে হবে যারা বড় ফ্রিজ চায় আর কি, তাদের জন্য। তো নাইম ভাই ফ্রিজ তো অনেকগুলো দেখিয়েছেন, আর আমরা জানি আপনারা আসলে ওয়ালটনে যত ফ্রিজ আছে সেগুলো আপনারা দিতে পারবেন আমাদের ভিউয়ার্সদেরকে। অনেক ভিউয়ার্সরা আছে যারা আপনাদের শপে আসতে চায়, তারা কিভাবে আসবে? আমাদের শপে আসার মেইন অ্যাড্রেসটা হচ্ছে সাইদাবাদ জনক মোড়ের ঢালে নাসির টাওয়ার, G.H.P ইলেকট্রনিক্স। এবং আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা থেকে সম্পূর্ণ 5 তলা পর্যন্ত। সচরাচর এরকম শোরুম অত্র এলাকার নাই আর কি। তো দেখা যায় যে আসলেই কাউকে জিজ্ঞাসা করবেন নাসির টাওয়ার আর কি। আর আমাদের এখানে নিচতলা দোতলা হচ্ছে আমাদের ওয়ালটন, 3 তলায় ভিশন এবং 4 তলায় সিঙ্গার আমাদের। তো ভিউয়ার্স তাদের কাছে কিন্তু শুধু ওয়ালটনে না, ভিশন এবং সিঙ্গারের যত ফ্রিজ আছে সেগুলো তো পেয়ে যাবেন আপনারা। তো ভাই অনেক ভিউয়ার্স আছে যারা আপনাদের শপে আসতে পারবে না, দেশের বিভিন্ন প্রান্তে থাকে, 64 জেলায়, কিংবা অনেক বাইরে আছে যারা প্রবাসে থাকে, তাদের পরিবারের জন্য একটি ফ্রিজ পছন্দ করে রেখেছে আপনাদের এই জায়গা থেকে, তারা ফ্রিজটা তার পরিবারের কাছে পৌঁছে দিতে চায়, তাহলে তারা কিভাবে পৌঁছে দিবে? দেখা যায় প্রবাসী অনেক কাস্টমার আছে যারা বাইরে বিদেশ থেকে আমাদেরকে অর্ডার করে। তো আমাদের তাদের প্রোডাক্টটা হচ্ছে যদি ঢাকার কাছাকাছি হয় পিকের মধ্যে পাঠানোর ব্যবস্থা করি, ঢাকার কাছাকাছি হোম ডেলিভারি দিয়ে দিই। আর যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিই। কিন্তু সর্বত্র যেভাবে পাঠানো, যেভাবে সতর্ক পাঠানো দরকার, ওভাবেই ওনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত যদি ফ্রিজে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায়ভার হচ্ছে আমাদের। তো ভিউয়ার্স আপনারা তো শুনতেই পেলেন, ফ্রিজ আপনার, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব নিবে নাইম ভাই, কারণ নাইম ভাই নিজ দায়িত্ব নিয়ে আপনার বাসায় আপনার পছন্দের ফ্রিজটি পৌঁছে দেবে। তো ভাই এক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনটা কি? কুরিয়ার কন্ডিশন হচ্ছে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলে, যেমন অনেক প্রতারক চক্র আছে টাকা নেয় ফ্রিজ দেয় না, অনেকেই বলে আমাদেরকে যে ভাই টাকা দিছি মাল পাইনি। তো জাস্ট 1000 টাকা হচ্ছে নামমাত্র মূল্য আমাদেরকে অ্যাডভান্স করবে, ফ্রিজ পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবে আমাদেরকে। তো ভাই দেখতে পাচ্ছেন এই ফ্রিজগুলো কিন্তু অনেক দামের, কিন্তু বাইরে অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে কিন্তু আপনি ফ্রিজটা পেয়ে যাবেন। কুরিয়ারে যে দেখে শুনে পছন্দ করে, কিংবা আপনার পছন্দের কালার তো আগে আপনি অর্ডার করবেন, দেখে শুনে তারপর কুরিয়ারের মাধ্যমে এটা নিতে পারবেন, এবং কুরিয়ার কাছে টাকা জমা দিয়ে আপনি আপনার ফ্রিজটা বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা তো দেখতেই পেলেন, এখানে ওয়ালটনের অসংখ্য কালেকশন আছে, বড় থেকে শুরু করে ছোট ফ্রিজগুলো আছে। যাদের বড় পরিবার কিংবা যারা ছোট পরিবার আছে তারা সকলেই কিন্তু এই G.H.P ইলেকট্রনিক্স থেকে আপনার পছন্দের ফ্রিজটি চয়েস করে নিতে পারেন। ওয়ালটন ছাড়াও এখানে সিঙ্গার এবং ভিশনের সকল প্রকার ফ্রিজও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শপে আসলে। তো এই ভিডিও সকল ডিটেলস দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নাইম ভাইকে সহ শপের অন্য যারা আছে তাদেরকে পেয়ে যাবেন। সো এখানে কিন্তু ভাই ফ্রিজে 19% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকে তারা, আর তারা কিন্তু ওয়ালটনের অফিসিয়াল ডিলারশিপ নিয়েছে। সো এখানে ফ্রিজ ছাড়াও তাদের কাছে ওয়ালটনের অন্য যেসব প্রোডাক্ট আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।